তো গাইস চলে এসেছে একটা আনবক্সিং ভিডিও নিয়ে। আর এটা হলো কিউট র্যাবিট ফেস সিলিকন নাইট লাইট। ফোনে যতটা না সুন্দর লাগছিল, আনবক্সিং করার পর এটা যেন আরও বেশি কিউট লাগছিল। আমি এটা মিশো থেকে অর্ডার করেছি, প্রাইস পড়েছে 438 রুপিস এবং এটার সাথে চার্জার দিয়েছিল এটাকে চার্জ করার জন্য। আর এটার ওপর টাচ করলে পরপর লাইটগুলো চেঞ্জ হচ্ছিলো আর নিজের থেকেও লাইটগুলোকে চেঞ্জ করছিল। আর এটার মধ্যে 4টে কালারের লাইট ছিল। তোমরা যদি এটা পারচেস করতে চাও তো আমায় কমেন্ট করো, আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো।